অ্যাকচুয়ালি আজকে মেশিন ক্যালিব্রেশন, গ্রাইন্ডার সেটআপ এবং একটা কফির পানি ফ্লোটিং এবং মেশিনের পানি ফালানোর স্পিডটা টেস্ট করব যে কিভাবে কতটুকু পানি ফালাইতে হয় বা কতটুকু রাখলে একটা কফি পারফেক্টভাবে আসে। সো আমরা ফার্স্টে যদি কফি নিয়ে আলোচনা করি, ফার্স্টে আসবে আমাদের গ্রাইন্ডার মেশিন বা কফির গুঁড়া করার যে যন্ত্রটাকে বলি। সো গ্রাইন্ডার মেশিনে কয়েকটা সেটআপ আছে। প্রথম পার্টটা হচ্ছে বিনস হোপার নামে চিনি আমরা। মাঝখানে যে অংশটা এটাকে বলে কলার, এটা হচ্ছে অ্যাডজাস্টার কি। এই যে অ্যাডজাস্টার, এটা হচ্ছে আপনার বাড়াবেন কমাবেন, এই যে পাওয়ার ইয়াটা দেখা যাচ্ছে একটা মার্ক চিহ্ন। সো এইখানে কফির গুঁড়া দুই ভাগে করা যায়, একটা হচ্ছে ফাইন আর একটা হচ্ছে ক্রস। যত বেশি ফাইন করবেন তত কফির গুঁড়াটা চিকন হবে, পাতলা হবে এবং কি বলে মিহিন হবে। আর যত বেশি মাইনাসের দিকে আসবেন তত বেশি মোটা হবে এবং আস্তে আস্তে বড় হবে গুঁড়াটা। সো একটা আমরা জানি যে এসপ্রেসো তৈরি করার জন্য আমাদের লাগে হচ্ছে ফাইন সাইজের কফির গুঁড়া। কি সাইজ? ফাইন সাইজ। এই ফাইন মানে হচ্ছে গুড না, এই ফাইন সাইজ মানে হচ্ছে যত বেশি মেকিং করা যায়। সো আমরা একটা ডাবল শট নিব আজকে। কি নিব? ডাবল শট। এটা মেশিনের ক্যালিব্রেশন ঠিক করার জন্য আমরা ফার্স্টে দেখব মেশিনের ক্যালিব্রেশন ঠিক আছে কি না। আমরা ফার্স্টে এটা চেক করব। সো আমরা জানি ডাবল শটের জন্য কফির গুঁড়া কতটুকু লাগে? 18 গ্রাম। সো আমরা প্রথমে মিটার অন করলাম। আমি তো এটা মাপতে হবে 18 গ্রাম কীভাবে নিব। সো আমি এত মিটার অন করে ওয়াটার ফিল্টার উপরে বসাইলাম। ওকে, আমরা এখন ডাবল শট নিব মেপে। কত গ্রাম আসছে? 13.5। কতটুকু আসছে? 13.5। আমাদের লাগবে আরও কতটুকু? সাপোজ হচ্ছে আমরা 18 গ্রাম বানাবো, রাইট? স্পুনটা আছে আশেপাশে? আচ্ছা দেখেন না, একটু স্পুনটা যদি পাই তাহলে বেস্ট হয়। আঠারো পয়েন্ট ওয়ান আছে না, মানে 18 গ্রাম কফির গুঁড়া নিয়েছি, একজ্যাক্ট 18 গ্রামই নিয়েছি। এই আটা পাওয়া যায় না কোথাও? আমাদের স্পুনটা, চামিচটা সবাই মিল করে। ওকে ফাইন। এটা হচ্ছে নিডল ডিস্ট্রিবিউটর। এটার নাম কি? নিডল ডিস্ট্রিবিউটর। বা ডিস্ট্রিবিউট কেন করলাম? কফির গুঁড়াটা সব জায়গায় যত সমানভাবে পৌঁছায় যায়। তারপর আমরা ট্যাম্প করব। কি করব? ট্যাম্পটা সমান করে 14 থেকে 18 কেজি যদি আমরা বলি তাহলে হচ্ছে 30 পাউন্ড, মানে 30 পাউন্ডের একটা প্রেশার দিব, যেটাকে 14 থেকে 18 কেজি। তো আমাদের ফার্স্ট অফ অল দেখতে হবে কি জানেন? আমাদের ফার্স্ট দেখতে হবে যে কত ml বের হচ্ছে, কত ml বের হচ্ছে, এটা আমরা প্রথমে দেখব। এটা ডাবল শট না, থার্ড নাম্বারটা আমরা সেটা অনুযায়ী। তো আমরা দেখি যে কত ml বের হয় এখানে। এখানে একটু ফোকাস রাখেন, দেখতে চাই আমরা যে কত ml বের হয়। ওকে ফাইন, দ্যাটস গুড, এনাফ গুড। কজ অফ আমরা কত রাখছি? 30 ml। কত গ্রাম দিয়া? 18 গ্রাম দিয়া আমাদের 30 ml বের হয়েছে। এটা একটু নাড়া খাইছে সম্ভবত। এই দেখেন 30 ml, এটা নাড়া খাচ্ছে, মুভ করতেছে। আই থিঙ্ক এটা সরাই দিলে হবে। এটার ওয়েট ছিল একটা, এটা সরাই দিচ্ছি এই জন্য কম লাগছে, রাইট? ওকে, আমাদের তাহলে আমরা একটা আনুমানিক ধারণা পাইলাম কতটুকু? 30 ml। কত গ্রাম দিয়ে? 18 গ্রাম দিয়ে। এখন আমাদের কাজ হচ্ছে এই 30 ml না করে আমরা 36 ml করব। কত ml করব? 36 ml করব। সো কিভাবে করব? লেটস ডু। এটা কি? এই দেখেন আমরা এখন কি করব? 36 ml বের করব। আমাদের 30 ml ছিল, আমরা এটাকে ইনক্রিজ করে 36 ml বের করব। আমরা এই গ্রিপটা সরাই রাখতেছি কারণ স্পেস মেশিনের স্পেসটা কম পাচ্ছে এই জন্য। এটা আগে টিয়ার দিয়ে নিই। আমরা অ্যাজ ইউজুয়াল আগে যেটা নিয়েছিলাম সেম অনুযায়ী আমরা 18 গ্রামই নিলাম। আমরা 18 গ্রাম নিচ্ছি, আগে তো মাপাই ছিল এটা। এখন এই যে আরেকটা বিষয় হচ্ছে 18 গ্রাম করার জন্য আমাদের কি করতে হবে? গ্রাইন্ডার সেটিংসটা কি চেঞ্জ করব? ফার্স্টে এখানে প্রেস করে রাখবো। সাপোজ আপনার 18 গ্রাম কফির গুঁড়ো আসতেছে না,
আপনার আস্তে আস্তে কত 16। এই যেখানে চাপ দিয়ে রাখবেন, বেশ কয়েকক্ষণ চাপ দিয়ে রাখলে যে একটা সাউন্ড আসছে। এই যে এখানে কি ডোজ 1, ডোজ 1, ডোজ 2, ডোজ 2 মানে ডাবল শট, আর ডোজ 1 মানে সিঙ্গেল শট। আমরা ডোজ 1 ট্রিপ দেওয়ার পর এই যে হাতের একটা চিহ্ন দেখতেছেন, এখানে ধরে রাখবো, মিডলে যে চিহ্নটা, এই যে দেখেন আমি টাচটা লাগাটাই চলে গেছে। আবার দেখেন আসছে ডোজ 1, ডোজ 2, এখানে ধরে রাখবো। এখন আছে 4.707। এখন আপনার দরকার হচ্ছে ধরেন হচ্ছে এখানে 18 গ্রাম কফি গুঁড়া পড়তেছে না, তখন এটাকে বাড়াবেন। এই দেখেন বাড়তেছে। আমরা এটা 5 দিয়ে রাখলাম, এখানে ধরে রাখবো, সেভ হয়ে গেল। দেন আবার ব্যাক বাটনে দিলাম, ইকুয়াল হয়ে গেল, রাইট। আবার আমরা ডিস্ট্রিবিউট করতেছি। মানে আপনার যদি 18 গ্রাম কফির গুঁড়া না আসে, সেই ক্ষেত্রে কী করতে হবে, এখান থেকে সেটিংসটা চেঞ্জ করে নিতে হবে, রাইট। ওকে, এখন আমরা 18 গ্রাম কফির গুঁড়া দিয়ে 36 ml লিকুইড বের করব। এটা হচ্ছে আমাদের টার্গেট, এম আই রাইট? এটা হচ্ছে 1:2 রেশিও, 1:2 রেশিও। রাসেল বুঝতেছেন? আপনার যখন নতুন একটা মেশিন দেয়, তখন এইভাবে কি করতে হবে, ক্যালিব্রেশন করতে হবে। কি করতে হবে? ক্যালিব্রেশন করতে হবে। আর ক্যালিব্রেশনের বাংলা কি, কে বলতে পারবে? ক্যালিব্রেশন মানে কি? ক্যালিব্রেশন মানে হচ্ছে পরিমাপ করা, নিয়ন্ত্রণ করা। আপনি এটাকে নিয়ন্ত্রণ করতেছেন, রাইট? ওকে, আমি এখন এই যে দেখেন এখানে ফোকাস দেন, এখানে কিন্তু ইকুয়াল সব 0। আপনার কফিটা পড়তে হবে কত সেকেন্ডে? 20 থেকে 30 সেকেন্ডে। 20 থেকে 30 সেকেন্ড, 25 সেকেন্ডে পড়লে গোল্ডেন শট। আমরা এটা প্রেস করার সাথে সাথে টাইম স্টার্ট করলাম, একই টাইমে। দেখেন সেম জিনিসটাই আসবে। আমি কিন্তু আপনাদের ক্যালিব্রেশন এখনও পার্ট দেখাই নাই, আমি আরেকবার রিচেক করলাম যে এটা কি সত্যি 18 গ্রাম আসতেছে বা 30 ml আসতেছে কিনা, এটা দেখব। দেখেন এখন কত আসছে, 22 আসছে, 22.6। আমি আগে আসছিল 30, এবার আসছে 22.6। দুইটা আমরা নিয়ে দেখলাম যে ফর টেস্টিং। এখন আমরা লাস্ট স্টেপ, সেটা হচ্ছে ক্যালিব্রেশনে যাব। মানে আমি এখন এটাকে চেঞ্জ করব, সেটিংস চেঞ্জ করব। সেটিংস চেঞ্জ করার জন্য আমাদের কি করতে হবে, সর্বপ্রথম যেটা লাগবে অ্যাজ ইউজুয়াল, এটাকে আবার ফালাইলাম। এটা সবসময় পটার ফিল্টার ড্রাই অ্যান্ড কি থাকবে, গরম থাকবে, ড্রাই অ্যান্ড হট। এই যে দেখেন পানিটা ভালো করে ঝরাই নেবেন, পানির ওয়েটও কিন্তু আছে, তাহলে কিন্তু ক্যালিব্রেশন ভুল হবে বা সেটিংসটা ভুল হবে। কোনো পানি নাই এই মুহূর্তে দেন। ফার্স্ট আমরা কি এটাকে মাপবো, মাপার পর এটা ওয়েট 0 করলাম। এখন আবার নিব। এবার অ্যাকচুয়াল কত গ্রাম কফির গুঁড়া নেই, কত গ্রাম কফির গুঁড়া দিয়ে আমরা ক্যালিব্রেশন করব। চোদ্দ স্পুন দিছে পরে, গুড জব। একদম 18 গ্রামে নিব। ওকে, একটু লাগবে অল্প। ওকে, রাইট, একদম 18 গ্রাম নিছি, কিন্তু প্রপারলি 18 আছে। আমরা 18 গ্রাম তার 36 ml বের করব। এই হচ্ছে আমাদের টার্গেট। ডিস্ট্রিবিউট করছেন না? হ্যাঁ, ডিস্ট্রিবিউট করে নিলাম। এখন ট্যাম্প করব। ট্যাম্পটা করব কত থেকে কত কেজির? 14 থেকে 18 কেজি, 30 পাউন্ড বলে অ্যাকচুয়ালি। 30 পাউন্ড নিব। এখন আমরা ক্যালিব্রেশনে যাচ্ছি, ডাইরেক্ট ক্যালিব্রেশন করব। এই পার্টটা সবার জন্য জরুরি, জাস্ট মনোযোগটা সবাই এখানে দেন। দেখেন আমি কোন সময় কি করতেছি এটা বুঝছেন। আমরা সব কিন্তু আগে সমান করলাম, 0 করলাম। ওকে, ক্যালিব্রেশনের জন্য ফোকাস অন দিস, এইখানে প্রেস করে রাখবো কয়েক সেকেন্ড, দেখবেন যে ব্লিং উঠবে। এই যে ফালাইতেছে না, এর মধ্যে আমি 3 নম্বর সুইচ দিব এবং চাপ একসাথে দিব। এখানে 36 ml না হওয়া পর্যন্ত আমি অফ করবো না। 36 ml হওয়া পর্যায়ে আমি অফ করলে এটা সেট আপ ওকে হয়ে যাবে। সো আমি এটা এখন দেখাবো যে 36 ml পড়তেছে কিনা। মানে 18 গ্রাম কফির গুঁড়া দিয়ে 36 ml লিকুইড বের করলাম। 34 হওয়া মাত্র বন্ধ করবেন, এটা 36-এ গিয়ে পড়বে। দেখছেন
36-এ গিয়ে পড়ছে, মানে একটু আরেকটু আগে অফ করলে একদম পারফেক্টলি হইতো। এই যে আমরা করলাম, কত সেকেন্ডে পড়ছে শটটা? 28 সেকেন্ডে পড়ছে, 28 সেকেন্ডে পড়ছে এবং 36 ml লিকুইড বের হয়েছে। এই যে আমি সেটআপটা করে দিলাম না, কিভাবে করছি? এখানে প্রোগ্রামিং বাটন অন করে রাখছি, কিছুক্ষণ 3 থেকে 5 বার ব্লিঙ্ক করে। এই ব্লিঙ্ক টাইমটায় আমি কোনটা চুজ করছি? এটা ডাবল শট করছি আমি, এবং নিচে ওয়েট স্কেল দেওয়ার পর দেখেন 36 ml আসছে টেমার সহ। এই হচ্ছে একটা মেশিন ক্যালিব্রেশন করা। ওকে, এটা কি ফরম্যাটে করলাম আমরা? এটা হচ্ছে ডাবল এসপ্রেসো করলাম 1:2 রেশিওতে, মানে ইটালিয়ান ফরম্যাট ছাড়া যেটা করি, মানে আপনারা সৌদি আরব, তারপর হচ্ছে দুবাই, এরপর আমেরিকা, এরা করে কি করে? এই ফরম্যাটটা ফলো করে। এখন আমি বাংলাদেশ ফরম্যাট, ইটালি ফরম্যাটে যারা করে, মানে এটা রেশিও ছিল 1:2, আমরা এখন 1:3টাও দেখাবো, একটা মেশিন দিয়ে 1:3 দেখাবো। সো লেটস ডু ইট সেম অ্যাজ ইউজুয়াল যেটা করছিলাম। হ্যাঁ, আমরা ধরেন সিঙ্গেলে নিব। এখন আমরা এটা ডাবল বাদ দিয়ে সিঙ্গেলটা দেখাই, তাহলে আরও সুবিধা হবে। ডাবল তো দেখানো শেষ, ওকে, এখন সিঙ্গেল দেখাই। সিঙ্গেল ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়, সেটা হচ্ছে জিরো করলাম। আমাদের সিঙ্গেলের ক্ষেত্রে কফির গুঁড়া কতটুকু লাগে? 1:3 রেশিও হইলে 9 গ্রাম। আমরা হচ্ছে 9 গ্রাম দিয়েই করব। 8 থেকে 9 সমস্যা নাই। গান শুনতেছে কে? কে এটা? হ্যাঁ, এমনি ডিজাইন পারো না, এর মধ্যে আবার গান শোনো? প্যার মোহাব্বত ইশকে হে, খুব মজা, জীবনটা এনজয় করলা তোমরাই। কত গ্রাম আছে? 9 গ্রাম। 9 গ্রাম। আচ্ছা, আমি যদি 1:3 করি তাহলে কত গ্রাম লিকুইড বের হবে? কত? 27 ml। আমরা 27 ml বের করব। কত ml? 27 ml। কিভাবে বের করব কে বলতে পারবে এখান থেকে? জাস্ট হোল্ড অন অ্যান্ড দ্য সুইচ স্টার্ট। হ্যাঁ, দেখেন অ্যাজ ইউজুয়াল আমরা এটা একটু ক্লিন করে নিলাম যাতে এইটার ওয়েটটাও কমে যায়। এটাও তো একটা ওয়েট আছে নাকি? এটা ন্যানো করাও যাবে না, কোনো কম্প্রোমাইজ নাই। 0 করলাম। এখন আমরা 1:3 রেশিও করব। কত করব? 1:3 রেশিও। এই যে এখানে প্রোগ্রাম বাটন অ্যাজ ইউজুয়াল সেম যেভাবে ধরে রাখছি এভাবে ধরে রাখবো। ব্লিঙ্ক দিচ্ছে, আমরা সিঙ্গেল শট কোনটা এটা চিনি। ওকে, এইটা আর এটা একসাথে চাপ দিব। খেয়াল করবেন এইখানে যখন 22, 23, 24 পর্যায়ে আসবে তখন স্টপ করে দিব, তাহলে এটা গিয়ে 27-এ পড়বে। হ্যাঁ, ধরুন 25-এ বন্ধ করব, এটা গিয়ে 27-এ পড়বে। গুড। কত হয়েছে? 27-এ গিয়ে পড়ছে। সো আপনারা এটা এই দেখেন, এটা কিন্তু সেট হয়ে যাবে এখন, মানে এটা সেট হইলো এখন। ফাইন। এখন প্রতিবার আমার কত হবে? 1:3 রেশিওতে পড়বে, মানে প্রতি 9 গ্রাম কফির গুঁড়া দিয়ে আমার এখন 27 ml লিকুইড বের হবে। তাহলে আমরা 1:2 রেশিওটা জানলাম, 1:3 রেশিওটা জানলাম। এখন থেকে পারবো না? ওকে, ফাইন। এখন মেশিনের পার্টস নিয়ে যদি কথা বলি, আমরা এই ভিডিওতে একটু যেহেতু লং হচ্ছে একটু ডিটেলস বলে দিই। এখন ওই গ্রাইন্ডারের যে সাইজটা বললাম, আপনি 18 গ্রাম কফির গুঁড়া না নিয়ে যদি 16 গ্রাম নেন, সেক্ষেত্রে কি লিকুইডটি ইকুয়াল আসবে না একটু কম আসবে? কম আসবে। এখন আপনার মনে করেন 18 গ্রাম কফির গুঁড়া আসতেছে না, তখন কি আপনার সেটিংসটা চেঞ্জ করতে একা একা পারবেন না? ওকে, ফাইন। এখন কথা হলো আপনি 18 গ্রাম কফির গুঁড়া নিয়েছেন, এখন আপনার 25 সেকেন্ডে না পরে 20 সেকেন্ডে পড়ে যাচ্ছে কফিটা। কত সেকেন্ডে? 20 সেকেন্ডে। তখন আপনার কফির যে গ্রাইন্ডের সাইজটা, কফির গুঁড়ার সাইজটা কি করতে হবে? আর একটু ফাইন করলে একটা, আর মোটা করলে আরেকটা। এই যে ফাইন করলে কি হবে, আপনাকে জাস্ট লজিক্যালি বোঝানোর জন্য আমি উদাহরণস্বরূপ যদি বলি, আপনি যদি একটা বালুর মধ্যে পানি ফেলেন, পানিটা বেশি দ্রুত গড়াবে নাকি কাদা মাটির মধ্যে পানি ফেলে পানিটা তাড়াতাড়ি গড়াবে? কোনটা আগে গড়বে? মানে পানিটা নিচে বেদ করে ঢুকবে কোনটাতে? বালিতে না পানিতে?
বালিতে। কারণ কি? পানির শোষণ ক্ষমতা কোনটায় বেশি? বালিতে। পানিটা কিন্তু নিচে পড়তে লেট হবে, নিচে পড়তে লেট হবে। আর কাদামাটিতে দিলে, পাথরে দিলে পানি গড়ায় পড়ে যাবে। সো আপনি যখন কাদামাটিটা বড় নাকি বালি বড়, বা পাথর বেশি বড় নাকি বালু বেশি বড়, কোনটা বড়? পাথর বড়, এই জন্য পানিটা তাড়াতাড়ি পড়ছে। সো আপনাকে বুঝতে হবে যে কফির গুঁড়াটা একটু বড় আছে, এটাকে ছোট করতে হবে, মানে ফাইন করে নিতে হবে। বিষয়টা বুঝতে পারছেন? যখন দেখবেন যে 25 সেকেন্ডের আগে কফিটা পড়ে যাচ্ছে বা তারও আগে পড়ে যাচ্ছে, 15 থেকে 16 সেকেন্ডে কফিটা নেমে গেছে, তখন বুঝবেন যে আপনার কফির যে গুঁড়ার সাইজটা এটাকে আরেকটু ফাইন করতে হবে, যেটাকে আমরা বলি আরেকটু চিকন করতে হবে। এখন আপনার 30 সেকেন্ডে পড়ার কথা না কফিটা গিয়ে পড়ছে 40 সেকেন্ডে, তাহলে আপনার বুঝতে হবে কফিটা বেশি ফাইন আছে, মানে বেশি গুঁড়া করা আছে। এটাকে আরেকটু কি করতে হবে? মোটা করে নিতে হবে। দ্যাটস ইট। এই যে 25 সেকেন্ডের আগে কেন পড়লো এবং পরে কেন পড়লো, এটা তো বুঝতে পারছেন। মানে কফির সাইজের উপর ডিপেন্ড করে আপনার কিন্তু কি টাইমিংটা, আর কফির স্বাদ ডিপেন্ড করে ওই টাইমিংটার উপরেই। কারণ যত বেশি সময় নিয়ে কফিটা পড়বে তত বার্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এবং যত ফাস্ট হইব কফিটা তত বেশি সাওয়ার লাগবে। তো তিতাও হওয়া যাবে না, আবার টকও হওয়া যাবে না। কফির স্বাদটা হবে পারফেক্ট একটা মোলায়েম স্বাদ, যেটাকে বলি একদম অ্যাকচুয়াল ন্যাচারাল স্বাদ পাইতে হলে আপনার কফির গ্রাইন্ড সাইজটা ঠিক করে রাখতে হবে। তারপর হচ্ছে আপনার টাইমিংটা ধরতে হবে, ট্যাম্প ঠিক মতন করতে হবে, চাপটা ঠিক মতন দিতে হবে। আপনি যদি চাপ কম দেন কফিটা তাড়াতাড়ি পড়বে, চাপ বেশি দিলে কফিটা লেট করে পড়বে। সো কফির গুঁড়া, চাপ এগুলোর উপর ডিপেন্ড করেও কফির স্বাদ ডিপেন্ড করে। এই জন্য আমরা সবগুলোর মাপ বলে দিছি। 18 গ্রাম কফির গুঁড়া নেবেন, 30 পাউন্ডের একটা চাপ দিবেন, 14 থেকে 18 কেজি যেটাকে বলা যায়। এরপর হচ্ছে আপনার টাইমিংটা দেখবেন 25 সেকেন্ডে পরে কিনা। মেশিনের পার্টসের মধ্যে কয়েকটা পার্টস আপনার জানতে হবে ইন্টারভিউ ফেস করার জন্য। ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে এটার নাম কি, যেটা দিয়ে সারাদিন কাজ করতে হয়। এটা হচ্ছে নজেল। এটা বলতেছেন? কে বললো এটা? আপনি জানেন এটা নজেল? পারেন? এটা হচ্ছে নজেল। দেখেন এটা ছাড়া পানির গতি দেখেন, খেয়াল করছেন? একদম পুরো ফুল স্পিড আসে। এই যে পাটটা খুললাম এটা নজেল। দেখেন নজেলের কয়টা ফোঁটা আছে? হ্যাঁ, 4টা। আচ্ছা, মাঝে মাঝে নজেল ক্লিন করতে হবে। পানির যদি দেখেন যে আপনার স্পিডটা কম আসতেছে, মানে স্টিমিংটা ভালোভাবে আসতেছে না, পানিটা স্পিড কম আসতেছে, তখন এই নজেল পরিষ্কার করতে হবে। কীভাবে পরিষ্কার করবেন? হ্যাঁ, অনেক সময় ব্লক হয়ে যায়, কারণ কফিতে আমরা কাজ করি না। এই যে ছোট কফিটা আমি এটার ভিতরে যদি ঢুকে তাহলে ব্লক হয়ে যাবে না? তখন এটাকে ওয়াশ করতে হবে ভালো করে। কি দিয়ে ওয়াশ করবেন? সুচালো যত তীক্ষ্ণ জিনিস আছে এটা দিয়ে এইভাবে খোঁচাবেন। তো আমার কাছে এই মুহূর্তে নিডল ডিস্ট্রিবিউটর ছিল, ওটা আমি পাচ্ছি না। সুই জাতীয় যত, এটাকে আমি যেহেতু খুলছিলাম পরিষ্কার করতে পারতাম। যাই হোক, এটা পরিষ্কার করতে হয়। এটা হচ্ছে নজেল। আচ্ছা, নজেল ছাড়া উপরের যে পার্টটা, এটা পুরাটার নাম হচ্ছে স্টিম ওয়ান্ট। এটা হচ্ছে রাবারের গ্রিপ, স্টিম ওয়ান্ট গ্রিপ। ব্যাটে গ্রিপ লাগাই না বড় বড় 6 মারার জন্য। এই গ্রিপটা কি করে? আপনাকে গরমের তাপমাত্রাটাকে সে একটু কমায় দেয়, আর এটা কিন্তু অনেক গরম থাকে। সো এটা হচ্ছে গ্রিপ, এটা হচ্ছে স্টিম কন্ট্রোলার। এটা হচ্ছে কন্ট্রোলার। পাশে 5টা বাটন থাকে। কোনো ক্যাফে শপের মেশিনে 4টা প্রোগ্রামিং বাটন থাকতে পারে। পানির সুইচটা আলাদা হইতে পারে, অ্যাজ ইউজুয়াল যেটা। আবার কোনো জায়গায় দেখবেন যে 6টাই আছে, একটার মধ্যে পানির সুইচ আছে। মানে আমরা যে পানি ফালাইতেছি না, সুইচ দিলে কি পানি পড়তেছে, ওইখানে যে গরম পানি ফালানোর জন্য আলাদা একটা সুইচ থাকে। আমাদেরটা হচ্ছে কন্ট্রোল করে এইভাবে। সো এইখানে হচ্ছে স্টিম ওয়ান কন্ট্রোলার। এখানে 5টা সুইচ আছে। এই যে অ্যাজ ইউজুয়াল যেটা বলছিলাম, সিঙ্গেল স্পেসো, সিঙ্গেল রেসিয়াটো, ডাবল স্পেসো, ডাবল রেসিয়াটো, প্রোগ্রামিং বাটন। অ্যাজ ইউজুয়াল সেম এইটাও। এই যে জিনিসটা দেখতেছেন এটার নাম হচ্ছে পটার ফিল্টার। এটা অনেক গরম থাকে। কারো চারি বড়? হ্যাঁ, স্পুন দিয়ে এটা খোলা যাবে না, বহুত করার কেন মোটা হয়েছে। আমি পার্টটা দেখাইতে পারলে আপনাদের সুবিধা হয়। হবে চারি বড় থাকলে। এইটা হচ্ছে বাস্কেট। কি বাস্কেট? ডাবল শট বাস্কেট যেটাকে বলি। হ্যাঁ, ডাবল বাস্কেট যেটা। এইটারও সেম আছে। এইটা ধরার ধারণ ক্ষমতা হচ্ছে 18 গ্রাম থেকে 20 গ্রাম কফির গুঁড়া, আর এইটার ধারণ ক্ষমতা আছে 9 থেকে 12। এটা 9 থেকে 12 গ্রাম কফির গুঁড়া ধরতে পারে। এটা হচ্ছে 14 থেকে 18 গ্রাম, ক্ষেত্র বিশেষে 20 গ্রাম ধরতে পারবেন। তো আপনার ডিপেন্ড করে পটার ফিল্টার। দেখেন এটা হচ্ছে ডাবল বাস্কেটের, ওটা সিঙ্গেল বাস্কেট। এর পাশে আছে একটা স্প্রিং রিং, এটা হচ্ছে স্প্রিং রিং। এটা দিয়ে এটাকে ব্যালেন্স করছে। এইটা ছাড়া যদি আপনি এটাকে লাগান লাগবে না, আর স্প্রেসও বের হবে না। সো এটাও কিন্তু ছোট্ট একটা তারের মতন মনে হলো, এটার ভূমিকা কিন্তু অপরিহার্য। এটা হচ্ছে স্প্রিং রিং। হ্যাঁ, স্প্রিং রিং।
এভাবে লাগাবেন, জোরে লাগাই দিবেন, তাহলে হচ্ছে খুলবে না, এখন খুলবে না। ঠিক আছে, এই যে দুইটা নল আছে, এই জন্য এটাকে নাম দেওয়া হয়েছে ডাবল পটা ফিল্টার। কি ডাবল, সবাই বলেন ডাবল পটা ফিল্টার। এইটা যে একটা জিনিস দেখতেছেন পুরো কালো, এটার নিচে দেখেন একটা জিনিস আছে শাওয়ারের মতন নেট, এটাকে বলে স্ক্রিম শাওয়ার। কি বলে? স্ক্রিম শাওয়ার। শাওয়ার কেন বলে? যে ঝর্ণার মতন পানি পড়ে, দেখেন এক জায়গায় পড়তেছে না, 3-4 জায়গাতে মিলাই পড়তেছে, যেন স্ক্রিম শাওয়ার বলে। এটা হচ্ছে হট ওয়াটার স্পাউট লাইট বা হট ওয়াটার ট্যাপ। মানে হট ওয়াটার ট্যাপ বলতে গরম পানি বের হয়, ট্যাপ পানি কল না, হট ওয়াটার ট্যাপ। এটা হচ্ছে কন্ট্রোলার, হট ওয়াটার কন্ট্রোলার। এইটা আর এইটা সেম কাজ। আমি এই যে নিচের যেটা, ওইটার নাম বলছি স্ক্রিম শাওয়ার, পুরোটার নাম হচ্ছে গ্রুপ হেড। পুরোটার নাম কি? গ্রুপ হেড। অনেকে জিজ্ঞাসা করে বারিচাদের, আপনাদের মেশিনের কয়টা গ্রুপ হেড? তো আপনি কিভাবে বুঝবেন গ্রুপ হেড কয়টা? 2টা, 3টা, 4টাও থাকতে পারে। আপনাকে বুঝতে হবে যে গ্রুপ হেড মানে এইটার কথা জিজ্ঞাসা করছে। উপরে যে পার্টটা, এটাকে বলা হচ্ছে কাপ ওয়ার্মার। এই পার্টটার নাম হচ্ছে ডিপ ট্রে। এই যে পার্টটা, এটা হচ্ছে নেট। এখানে 3-4টা কাপ আছে বা বিভিন্ন ক্যাটাগরি কাপ আছে। কাপের সাইজটাও কিন্তু আপনার জানতে হবে। একটা কফি শপে কাজ করতে গেলে কোন কফিটা কি কাপে সার্ভ করে সেটা জানা দরকার। এইটা হচ্ছে লাটের কাপ সাইজ, যেটা জানি 8 থেকে 12 আউন্স। 8 থেকে 12 আউন্স। এটা হচ্ছে কর্তাতো, ডাবল এসপ্রেসো, মিকাতো, এই টাইপের যত শর্ট কফি আছে এটার মধ্যে এটা তৈরি করতে হয়। এটা কি 90 ml, যেটাকে 3 আউন্স বলে। কত আউন্স? 3 আউন্স বলে। খালি আমি পারে, ঘুমায় নাই রাতে। এটা কি? ক্যাপাচিনো। এটা কি? ক্যাপাচিনো কাপ সাইজ। এটার কাপের পরিমাণ কতটুকু? 150 থেকে 180, যেটাকে আমরা আউন্সে কনভার্ট করলে 5 থেকে 6 আউন্স হবে। এরপর এটার নাম কি? পিচার, মিল্ক পিচার। মিল্ক পিচার আবার বিভিন্ন ক্যাটাগরি আছে। এটা হচ্ছে ছোটটা, যেখানে 350 ml পর্যন্ত আপনি ক্যাপাসিটি, বাট আপনি 350 ml কিন্তু এটা করতে পারবেন না। ওই যে একটু আগে বললাম যে কর্তাডো, পিকোলো, তারপর হচ্ছে মাকিয়াতো, এই টাইপের কফি বানানোর জন্য ছোট পিচার ইউজ করে, কারণ এই কফিতে দুধ কম লাগে। মিকাতোতে তো দুধই লাগে না, শুধু দুধের ফোম লাগে। কর্তাডোতে অর্ধেক দুধ লাগবে, এই জন্য ছোট কফির জন্য ছোট পিচার ইউজ করে। বড় কফি বলতে লাটে, ক্যাপাচিনো এই কাপে সার্ভ করে, মানে এই মিল্ক পিচারটা ইউজ করে। আর বাইরে সবসময় টেকওয়েতে করে। টেকওয়েতে 2টা সাইজ হয় টেকওয়ের, একটা হচ্ছে 250 ml, একটা 350 ml। 250 ml নিচে যত কফি আছে সবগুলো ওই কাপে সার্ভ হবে। এখন কথা হলো, আপনার কাপের সাইজ হচ্ছে 90 ml, মানে আপনার কফিটার সাইজ 90 ml, আপনি 250 ml কেমনে ঢালবেন? তাই না? ওই ফাঁকা রেখে ঢালতে হবে, মানে যেটুকু দরকার ওইটুকুই দিতে হবে, এর বেশি দিতে পারবেন না। তো আপনার কফির সাইজ যদি 250 ml হয়, মানে এই জন্য লাটে সবসময় বাইরে করে 8 আউন্স থেকে 12 আউন্সে, মানে 12 আউন্স খুব রেয়ার। 8 আউন্স সব দেশে, মানে সব জায়গায় চলে। 8 আউন্স মানে কত ml হবে? 240 ml। 240 ml কাপ সব জায়গায় চলে। এই জন্য আপনারা যখন ট্রাই করবেন লাটেতে এই কাপটা ট্রাই করবেন, কিন্তু এটার মাথাটা ছড়ানো। টেকওয়ে কাপটা কিন্তু একটু ন্যারো, এর জন্য ডিজাইন প্র্যাকটিস করার ক্ষেত্রে এই কাপটা মাঝে মাঝে ইউজ করবেন। সো এই কাপটা তো আপনার পেপার কাপ, প্র্যাকটিস করতে করতে অনেক সময় ভিজে যায়, ছিঁড়ে যায়। এই জন্য অল্টারনেটিভ হিসাবে এই টাইপের কাপে আপনারা ট্রাই করবেন। এইটার কাপের মাথা, এটা কাপের মাথা সেম। সো এইটাতে যে ডিজাইন তুলতে পারবে সেইটাতে তুলতে পারবে। এই জন্য ছড়ানো কাপ থেকে এই কাপের ডিজাইন তোলাটা একটু ডিফিকাল্ট, আপনারা এই কাপে প্র্যাকটিস করবেন। এরপর আরও কিছু নাম আছে। এটা হচ্ছে শর্ট গ্লাস। এটা কি? শর্ট গ্লাস। এখানে কিছু প্রোডাক্ট আছে, যেমন এটা ওয়েট স্কেল আমরা সবাই জানি, এটা ট্যাম্পেড। এটা হচ্ছে ট্রে, এটা হচ্ছে কিসের ট্রে? গ্রাইন্ডার ট্রে। এখানে হচ্ছে ওয়াটার ফিল্টার হোল্ডার, ওয়াটার ফিল্টার হোল্ডার। এখানে একটা আছে, সুইচ অফ করে নি তাহলে আবার পরে যাবো। এখানে একটা আছে সেন্সর, এই দেখেন। আপনি অনেক সময় করেন কি, ওয়াটার ফিল্টার যখন অ্যাডজাস্ট করেন না, ঠাস করে গিয়ে একটা বাড়ি খায়। এখানে বাড়ি খাইলে অটোমেটিক্যালি আপনার হচ্ছে সিঙ্গেল শটের পরিমাণ এসপ্রেসো পড়ে যাবে। সো আপনাকে খেয়াল রাখতে হবে এখানে যেন পুশ না খায়। এটা দেওয়ার একটাই রিজন, অনেক সময় সিঙ্গেল শট অর্ডার আসে বা সিঙ্গেল এসপ্রেসো আসে, আপনার রেস্টুরেন্টে অনেক চাপ, হাত ভিজা বা আপনার হাত ড্রাই, কিন্তু আপনার তাড়াতাড়ি দরকার, তখন ওয়াটার ফিল্টার দিয়ে একটু চাপ দিলে অটোমেটিক ফাস্ট হবে। এটা হচ্ছে হোল্ডার, ওয়াটার ফিল্টার হোল্ডার। এটা ডিসপ্লে, এটা সিঙ্গেল, এটা ডাবল, এটা হচ্ছে প্রোগ্রামিং বা সেটিংস বাটন। এটা হচ্ছে এই যে অ্যাডজাস্টার, এটা হচ্ছে অ্যাডজাস্টার বলবেন বা অ্যাডজাস্টার কন্ট্রোলার বলবেন। এটা অ্যাডজাস্টার কন্ট্রোলার বলেন, এটা অ্যাডজাস্টার বলেন, কারণ এটা দিয়ে আপনি কন্ট্রোল করতেছেন। সামনে টানলে পিছে টানলে, আমি আপনাকে দেখাচ্ছি ডেমো হিসাবে অন দ্য ভিডিও। এই যেটা আমি খুলে ফেললাম, এই যে মার্ক চিহ্নটা খেয়াল করেন সবাই, এটা কতটা আছে? 0-র পরে 1 দাগে আছে, রাইট? দেখা যাচ্ছে? আমি এখন এটাকে টান দিব, কততে গেছে গা?
জিরোর পর 2 থেকে গেছে গা, থেকে গেছে গা। তার মানে এটাকে এখন আরো কি হইলো, চিকন হয়ে গেল নাকি, Yes. আবার আগের মতন আসলাম অ্যাজ ইউজুয়াল হয়ে গেল। ঠিক আছে, এটা হচ্ছে এটা দিয়ে কি করা, ওই যে কফির সাইজটা বলছিলাম যে একটু চিকন করবো না মোটা করব, এটা যখন টান দিব তখন কি চিকন হবে, যখন ওই দিকে দিব তখন মোটা হবে। এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি ডাইরেক্ট একবার করে দেখালাম। এটা হচ্ছে বিন সুপার, এটা হচ্ছে অ্যাডজাস্টের লক, মানে আপনার প্রয়োজন আছে কফিটা নিচে আর কফি দিতে হবে না, তখন এটা এইভাবেই রেখে দিতে পারেন। এরপর আপনার এখানে আর আপাতত কিছু নাই, পুরো পার্টটার নাম হচ্ছে কাপ ওয়ার্মার। এই যে যে উপরের পার্টটা এটা হচ্ছে কাপ ওয়ার্মার, এখানে কাপটা গরম থাকে না? এখানে কাপ গরম থেকে। আরেকটা পার্ট আপনাদের দেখাতে চাই, এটা অনেকেই বুঝেন না যে এসপ্রেসো মেশিন ওকে বা রানিং অবস্থায় কি করতে হয়। 2টা মিটার আছে এখানে দেখেন, 2টা মিটার থাকে। একটা কি, একটা হচ্ছে ইকুয়াল, মানে একদম পুরো কি আছে হরিজন্টাল আছে না, আর এটা কোথায় আছে, আরেকটা হচ্ছে একটু হেলে পড়ছে এইদিকে। এখন আপনার এই দুইটা কাটার 2টা কাজ, একটা হচ্ছে এই যে দেখেন, আমি একটা জিনিস খেয়াল করেন, আপনি ভিডিওটা ধরে রাখেন, এই দেখেন একটা কাটা কি করলো, নেমে গেল এসে। নেমে গেছে। এটা কততে নামছে কেউ খেয়াল করছে, 8-এ। সো এই যে পানিটা পড়লো, এই পানিটা কত স্পিডে বা কত ফ্লোটিংয়ে পড়তেছে সেটার ইন্ডিকেটর কোনটা, আপনার যেটা বাম পাশে, মানে বাম পাশে যেটা সেটা হচ্ছে ওয়াটার ফ্লোটিং ইন্ডিকেটর বা পানির প্রেশারের পরিমাপের জন্য যেই এককটা থাকে, এখানে 8 to 10 বার প্রেশার একটা পানি আসে, সেই প্রেশারটা ইন্ডিকেটর করে কে, এই মিটারটা। আর পাশের যেটা আছে এই যে দেখেন হাওয়া বেরোবে না, এটা এই যে দেখছেন এই যে নামছে, এটা খুবই সামান্য নামে, এটা 1.5 থেকে 1-এ যখন থাকে তখন আপনার মেশিনটা ওকে ফর স্ট্রিমিং, আপনার স্ট্রিম করার জন্য এটা ওকে থাকে। মেশিনের ভিতরে কি থাকতে পারে, আর বয়লার থাকতে পারে, তারপর হচ্ছে একটা কন্ট্রোলার থাকবে, সেন্সর থাকবে, আরও টুকটাক কিছু প্রোডাক্ট থাকবে। এর বাইরে আসলে মেশিনের তেমন কিছুই নেই। কন্ট্রোলিংটা আর মেশিন ক্যালিব্রেশনটা যদি করতে পারেন মোটামুটি আপনি একজন দক্ষ বারিস্তা হতে পারবেন অল্প দিনের মধ্যে। বিশেষ করে মিল্ক স্ট্রিমটা ভালো করে করবেন, কাপ সাইজটা মনে রাখবেন, কোন কফিটা কিভাবে তৈরি করতে হয় সেটা মনে রাখতে হবে, আর কিছু না। এখন মেশিন ক্যালিব্রেশন বা আপনি যদি চান 18 গ্রাম কফি গুঁড়া দিয়ে আপনি 10 ml লিকুইড বের করতে পারবেন না, নিজের ইচ্ছা মতন 36 ml লিকুইড বের করতে পারবেন না। নিয়ম জাস্ট এক, প্রোগ্রামিং বাটনটা এভাবে ধরে রাখবেন। আবার দেখাচ্ছি, এই দেখেন এখন ব্লিং হচ্ছে, আমি কোনো সুইচ যদি না চাপ দেই সে এটাকে আর ইয়া নেবে না কিছু। হ্যাঁ, এখন আমি ওরা বলতেছি যে আমি কোনো কাজ করবো না, এই থেকে ওই যে পরে যে সাউন্ড হইলো তার মানে ওকে। এখন এই মুহূর্তে আপনি যেহেতু কোনো কমান্ড দেন নাই, তার আর যেভাবে সেটিং ছিল সেভাবে ওই পজিশনে চলে গেল। আর যদি আপনি চেঞ্জ করতেন তাহলে এইটা এটা এটা যেটা চেঞ্জ করতেন সেটাই আপনি কি করতেন, অবশ্যই মেপে সেট করে তারপর সেভ করতে হবে। মানে যে জিনিসটা সেভ করবেন ওটা কন্টিনিউয়াসলি এভাবে চলবে। এখন কথা হচ্ছে ক্যালিব্রেশন চেঞ্জ করতে হয় কেন। আপনি চাইলে তো একটা ক্যালিব্রেশন দিয়ে বছরও পার করতে পারেন, ক্যালিব্রেশন চেঞ্জ কেন করতে হয়? ক্যালিব্রেশন চেঞ্জ করার প্রথম রিজন হচ্ছে কফির গুঁড়া যখন চেঞ্জ করতে হয়, বা আপনার কফির গুঁড়াটা একবার আসছে অ্যারাবিকা, পরে দিলেন রোবাস্তা, পরে দিলেন এক্সেলসা, আবার অ্যারাবিকারই হচ্ছে 10-15টা জাত আছে, ব্রাজিলিয়ান, ইথিওপিয়ান, তারপর হচ্ছে আপনার সোমালিয়ান, ভিয়েতনাম, এরকম অনেকগুলো জাত আছে। যখন জাত ভেরিয়েন্ট করা হয় বা কফি রোস্টটা ডার্ক আছে নাকি লাইট আছে নাকি লাইট রোস্ট আছে, এই টাইপের বিনসের উপরে ডিপেন্ড করে আপনার মেশিনের ক্যালিব্রেশন চেঞ্জ করতে হয়, গ্রাইন্ডারের সাইজটা কম বেশি করতে হয়। ওকে, আজকে লেসনটা এই পর্যন্ত থাকবে। এরপরে কারো কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন এই ক্যালিব্রেশন এবং ইয়া নিয়ে।